আজকে আমরা এই বইটা পড়ব। এটা কি? এ ভেরি রেইনি ডে। দেখো, এটা ভাল্লুক। ভাল্লুক রেইনকোট পরে আছে। এই যে এই পৃষ্ঠা দেখো। Deep in the woods, between the rocks and the trees, where the leaves were green and yellow, lived Wallow the bear. Unfortunately, a quiet gloom fellow. বলে কি, গভীর বাগানের মধ্যে ওই যে পাথর এবং গাছের ভিতরে অনেকগুলো পাতা ছিল এবং পাতাগুলো হলুদ আর সবুজ ছিল। ওগুলোর মাঝখানে ওয়ালো নামের একটা বেয়ার থাকতো। এই যে এই ভালুকটা, এই বেয়ারটার নাম হচ্ছে ওয়ালো। কিন্তু সে খুবই গ্লুমি বুঝছো? মানে সে হচ্ছে খুবই গম্ভীর, একদম মজা করতে পছন্দ করে না। বাড়ির পৃষ্ঠায় দেখো, এই যে এটা তার বাড়ি। সবুজ পাতা, হলুদ পাতাগুলো এখানে এখন দেখা যাচ্ছে না, এগুলোর মাঝে তার বাড়ি। এটা বাড়ির জানালা, এটা বাড়ির দরজা। এই যে ছোট আরেকটা জানালা বাড়ি থেকে। তার আশেপাশে দেখো স্কোরল আছে, এগুলো কি কাঠবিড়ালি। এটা ব্যাঙ, এটা সজেরু। Funny thing was, and a tradition it became, Wallow always got sad when it started to rain. মজার ব্যাপার কি হলো, এবং এটা ওর নিয়ম কানুন হয়ে গেছে যে ওয়ালো সবসময় অনেক মন খারাপ হয়ে যায় যখন বৃষ্টি হয়। One morning, between the wooded pines and Murky Pond, Wallow saw a rainstorm rolling along. একদিন সকালে দুই যে গাছের গার্নি, উডেড পাইন হলো এক ধরনের গাছ, আর মার্কি পন্ড কাদা মাখা পুকুরের মাঝে দেখতেছে কি রেইন স্টর্ম আসতেছে। একদিন ওয়ালো বাইর হইল, দেখো ওকে র্যাকেট নিয়ে বাইর হয়েছে, খেলবে, টেনিস খেলবে। কিন্তু দেখলো যে কি, এই যে পন্ড আছে না, কাদা মাখা পন্ডের মধ্যে, আর এই যে এই বাগান, গাছে ভরা বাগানের ভিতর দিয়েও দেখতেছে যে তো বড় একটা মেঘ আসতেছে, কালো মেঘ ঘুম ঘুম করে আসতেছে। Wallow made plans to play outside, but those feelings started to fizzle. কিন্তু ওয়ালো দেখো না, বাইরে যাওয়ার প্ল্যান করেছিল, তো ওর বাইরে যাবে খেলতে। কিন্তু এখন ওই প্ল্যানসগুলো, ও যে যাবে চিন্তা করেছে, ওই চিন্তাগুলো এখন আস্তে আস্তে সরে যাচ্ছে মাথা থেকে। I better stay in today. আমি ভিতরে থাকাটাই মনে হয় ভালো আজকে, he said as the rain started to drizzle. এই যে আস্তে আস্তে বৃষ্টি নামা শুরু করছে, বৃষ্টির দিকে তাকায় বলল, আজকে ভিতরে থাকাটাই ভালো আমার জন্য। From outside, Wallow moseyed right back around. কী করলো, এমতে করে ঘুরে ভিতরে চলে গেল। দেখো, এই যে ভিতরের দিকে দৌড়াই চলে আসলো। He shuffled back to his cozy bed. He hunkered right back down. ও কী করলো, খাটের দিকে চলে গেছে। হ্যাঁ, ওর ওই যে খুবই আরামদায়ক খাটে চলে গেল। খাটে সে এখন ঘুমাবে, এবং এই যে মুড়ে শুয়ে পড়লো খাটের মধ্যে। দেখেছো, খাটে বসে গেছে সে, আর জানালা দিয়ে বাইরের বৃষ্টি দেখা যায়। এটা দেখো, later that day, Wallow walked to the edge of his cave to see about the rain. তো দিনে আস্তে আস্তে দুপুর হয়ে বিকালের দিকে ওয়ালো কী করলো, ওর কেভ আছে না, ওর কেভের বাইরের দিকে দরজা দিয়ে তাকায়া দেখলো বাইরের কি অবস্থা। Would Wallow be courageous and go on an outdoorsy quest? ওয়ালো কি সাহস করে বাইরে যাবে এই বৃষ্টির মধ্যে অ্যাডভেঞ্চারে? No, said Wallow, after seeing the owl pouring buckets of water out of her nest. ওই যে তখন ওয়ালো দেখলো যে কি, পেঁচাটা তার নেস্ট থেকে, দেখো তার পাখির বাসা থেকে বাকেট করে পানি ফেলে দিতেছে, বালতি করে পানি ফেলে দিতেছে। তখন সে বললো, না না না, যাবো না। I'm not going outside.
দিস ওয়েদার ইজ বিং দ্য পেস্কিয়েস্ট পেস্ট। আমি বাইরে যাব না, এই ওয়েদারটা খুবই খুবই বাজে। এই যে দেখো, ওয়ালো তার ঘরের ভেতরে কিছুক্ষণ শুয়েছিল, শোয়া থেকে এসে অনেকগুলো রুটি বানাইলো খাওয়ার জন্য। এই যে অনেকগুলো রুটি খাইলো, কিন্তু খাইতে খাইতেও পেট ভরে গেছে। এই যে ওর পেটটাও এখানেও টুমটুম হয়ে গেছে। তারপরে এবার সে একটা বই পড়লো, কিন্তু বই পড়তে পড়তে আর কত বই পড়বে, সে বই পড়তে পড়তেও বিরক্ত হয়ে গেল। এই যে দেখো, a few hours later the rain fell harder on the forest floor. Wallow wouldn't even make the walk to the edge of the cave to check outside anymore. এমন কি হলো, কয়েক ঘন্টা পরে বৃষ্টি আরও ভারী ভারী করে পড়তে শুরু করলো। ওয়ালো এখন আর মানে দরজাটা খুলে ওর যে গুহাটাতে আছে, কেভ হলো গুহা, গুহাটার বাইরে দিয়ে যে আগে চেক করতো বৃষ্টি কেমন, এখন সে ওটাও আর চেক করবে না। That didn't stop Mother Nature. She rained harder than before. ওয়ালো যে বাইরে যাচ্ছে না তাতে কিচ্ছু আসে না, মেঘে আরও জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এবার এটা দেখো, so hard in fact the rain leaked through the cave and dropped onto Wallow's head. দেখো, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, এই যে ছাদ থেকে, ওয়ালোর গুহার ছাদ থেকে টুপ করে বৃষ্টি পড়ে ওর মাথায় পড়তেছে। দেখো, টুপটুপ করে মাথায় বৃষ্টি পড়ে। I have had enough of this, Wallow said angrily. যে আমি বিরক্ত হয়ে গেছি, enough, প্রচুর হয়েছে। I'm sick of this rain. I'm going back to bed. বলে কি, আমি বিরক্ত হয়ে গেছি এই বৃষ্টি দেখতে দেখতে, আমি আবার খাটে চলে যাচ্ছি। এরপরেও খাটে উঠে গেল। দেখো, খাটে উঠে গেছে কম্বলের নিচে শুইতে। এদিকে দেখো, এটা কি, কাঠবিড়ালি ওর খাবার চুরি করতেছে। এটা হচ্ছে ওয়াফল, এটা এক ধরনের বিস্কুট। এরপরে সে শুয়েছে, হঠাৎ করে ও একটু শব্দ শুনতে পাইল, a noise. Then, just as Wallow's eyes were about to close, a noise, an echo. ও দূরে, ওর চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে, তখন সে হুট করে একটা শব্দ শুনতে পাইল। শব্দ কই থেকে আসলো? স্প্ল্যাশ, গিগল, স্প্ল্যাশ। ও দেখলো যে কি, পা দিয়ে কেউ একজন স্প্ল্যাশ স্প্ল্যাশ করছে পা দিয়ে, আবার খুটখুট খুটখুট করে হাসছে। স্লুশ স্লুশ স্লুশ, ওই যে পা দিয়ে এমতে এমতে করে লাফাচ্ছে, যে এতে শব্দ হচ্ছে স্প্ল্যাশ স্প্ল্যাশ করে, স্লাশ স্প্লাশ, খুটখুট খুটখুট করে হাসছে। ওয়ালো তাকালো, কে কে কে? দেখো, সে তার গুহা থেকে দরজাটা খুলে একটু তাকাচ্ছে। ওই দিকে দেখো, স্কোরলগুলো এখনও খাবার চুরি করে, এখনও। ব্যাঙ দেখো লাফাই লাফাই পানিতে, ব্যাঙ অনেক মজা করছে। এই দিকে দেখো কে মজা করতেছে, ইট ওয়াজ হিজ ফ্রেন্ড লিটল খাব। লিটল খাব, ওয়ালোর বন্ধু লিটল খাবে পানির মধ্যে লাফাই লাফাই মজা করছে। স্প্ল্যাশিং ইন দ্য puddle and laughing about. Hey Wallow, I'm so happy you finally came out. This is so much fun. You have to try it out. ওয়ালোর বন্ধু কি বলে, হে ওয়ালো, আমি খুবই খুশি যে তুমি বাসা থেকে মানে শেষমেশ বাইর হয়ে আসলে। দেখো, এটা খুবই মজার, তোমার আমার মতো করে এভাবে ট্রাই করতে হবে, টুপ করে পানিতে লাফাইতে হবে। So Wallow and his friend splashed in the puddles as the hours went by. এই যে পানিগুলো যে জমে জমে গেছে, এগুলোকে ফারল বলে। তো ওরা দুইজন কী করলো, ওয়ালো আর তার ফ্রেন্ড মিলে পানিগুলোতে স্প্ল্যাশ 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 করলো, until the sun finally came out and the land got dry. সূর্য উঠে মাটি শুকানোর আগে পর্যন্ত ওরা এই পানিগুলাতে লাফাই লাফাই খেলছে। দেখো, ওরা কী করছে, বাকেট দিয়ে এপাশ থেকে এপাশে পানি ঢালছে, আবার এপাশ থেকে এপাশে পানি ঢালছে, নৌকা ছাড়ছে, দুজনে মিলে কাগজের নৌকা বানায় পানিতে দিয়ে দিয়ে এমনি এমনি করে খেলছে। নৌকাগুলো এমনি এমনি করে এদিক থেকে ওদিকে যাচ্ছে। ওয়াও, দেখো এরা কী করছে, পানির উপরে একটা ব্রিজ বানাচ্ছে, ব্রিজের উপর দিয়ে যাওয়ার জন্য। ওয়ালো অনেক শক্তিশালী, তো সে পাথর এনে এনে দিচ্ছে, আর ওয়ালোর বন্ধু লিটল খাব ব্রিজ বানাচ্ছে। এই যে দেখো, ওরা এমনিতে ঘুরে ঘুরে ঘুরতেছে এই পানির মধ্যে, এটাকে কি বলে, সামারসল্ট করতেছে, এমনি ঘুরে যায়। কি সুন্দর করে খেলছে ওরা সারা দিন। এর পাকে সূর্য এসে দেখো বৃষ্টি সব শুকায়, মাটিও শুকায় গেল।
Wallow and his friend turned a gloomy day into fun, and Wallow always played in the rain from that day on. তো দেখেছো একটা গ্লুমি মানে একটা মন খারাপের দিনে কে ওরা কি সুন্দর করে মজার দিন করে ফেলেছে, নেচে গেয়ে খেলে দুলে। এরপর থেকে ওয়ালো সবসময় বৃষ্টির দিনে খেলতো, মজা করতো। এরপরে বৃষ্টিতে খেলে টেলে এসে ওয়ালো কি সুন্দরে রাতে গোসল করতে বসলো, দেখো হিজ টেকেন এ বাথ। তারপরে সে কী করতেছে, সে রাতের খাবার খাচ্ছে মজা মজা করে, একটু চা খাচ্ছে, একটু মধু খাচ্ছে, একটু বিস্কুট খাচ্ছে মধু দিয়ে। Wallow didn't get sad when it rained anymore. He realized that gloominess wasn't because of the storm, but because he's never seen past the clouds before. এরপর থেকে ওয়ালো আর কোনো দিন মন খারাপ করতো না বৃষ্টি আসলে, কারণ ওর মনে হলো কি মানে মন খারাপ করাটা আসলে মানে ঝড়ের জন্য হয় না, কিন্তু এটা হয় কারণ ও কখনো মানে বৃষ্টিতেও যে কিছু করা যায় আর অন্ধকার মেঘের মধ্যেও যে মজা করা যায় ও সেটা জানতোই না। এই জন্য এই যে দেখো পেঁচাও পানিতে নিয়ে তার শুকনা নেস্টে বসে আছে, ছোট ছোট পাখিরা বৃষ্টিতে মজা করছে, ওয়ালও মজা করছে, সাথে একটা ব্যাঙও দেখো মজা করছে। আর ওরা এখনও ওয়ালোর বিস্কুটগুলো চুরি করে করে খাচ্ছে, এটাকে ওয়াফল বলে। শেষ।